আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আমি ভালো, আপনি ভালো আছেন? এই তো আল্লাহর রহমতে ভালো ভাই। তো আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ আবার নতুন বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। জি জি ভাই, দর্শক ভাইরে ভাই গাভী বেশি দেখাবো না, গাভী কিন্তু অনেক গাভী আছে ভাই। দর্শক ভাইরে 5টা গাভী দেখাবো, 4টা দুয়াল মানে 4টা রানিং দুধের আর একটা প্রেগনেন্ট ভাই। অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট গরু আছে, মানে গির গাভী ভাই, বুঝছেন? মোট 5টা গাভী দেখাবো। জি জি জি, মোট 5টা গাভী দেখাবো। তার ভিতরে একটা আকর্ষণের গাভী আছে ভাই, মানে অনেক বিগ সাইজের একটা গির গরু আছে ভাই। কেনা বেচাটা কেমন হচ্ছে? কিনা বেচা ভাই আল্লাহ পাক যে ভাই চলায় ওই আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, তো আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলো দুধের রেঞ্জগুলো কেমন? দুধ ভাই উপরে আছে মনে করেন যে 22-23 থেকে, নিচে মনে করেন যে 17-18 পর্যন্ত আছে ভাই। তো বর্তমানে তো অনেকেই শুনতেছি বলে বাড়িতে গাভী পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসে, আপনারা কি সেটা আনেন? হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দর্শক ভাই মনে করেন যে যদি আমার টাকা লাগা দেয় ভাই, তাহলে মনে করেন যে আমরা পাঠা দিই ভাই। আর যদি টাকা যদি না লাগা গরু দেন কিনা আপনারা, গরু বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসেন কিনা? না না ভাই, বাকিত ভাই তো আজকাল মনে হয় আমরা তো ভাই বাকিত আমারে কেউ দিইনি দাদা। আমারে মনে করেন যে যদি দর্শক ভাই কোনো দর্শক ভাই যদি টাকা লাগা দেয়, তার বাসায় ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্ব ইনশাল্লাহ পৌঁছা দিই। মানে আপনারা বাকিতে দেন না? না ভাই, আমরা তো ভাই কিনে লিয়াস ভাই নিজের টাকা পয়সা দিই ভাই, আমরা তো আর বাকি ভাই বিক্রি করিনি ভাই। মানে যেটা দেবো ভাই সেটাই বলবো ভাই। যদি কোনো দর্শক ভাই আমার টাকা লাগা দেয়, তার বাসায় ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে আমার ছোটো ভাই দিই বা রাখাল দিই, ইনশাল্লাহ তার বাসায় যায় 2 দিন 4 দিন থাকি, ইনশাল্লাহ তার বাসায় বোঝা দিয়ে আসবি। আর যে কোনো দর্শক ভাই যদি আমার বাসায় আসে 2 দিন 4 দিন থাকি, আমার বাসায় তিনি ইনশাল্লাহ দুধটা দেখে শুনে নিয়ে চলে যাবে ভাই, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমতে। আর যে গাভীগুলো ইনশাল্লাহ দর্শক ভাই দেখাবো ভাই, 5টা গাভীর ভিতর মনে করেন যে 5টাই অনেক বিগ সাইজের গাভী ভাই সব। আচ্ছা আচ্ছা, বুঝছেন? যে গাভীগুলো আছে তো চলুন আমরা দর্শকদের। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দর্শক ভাই দেখেন। সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটা হলস্টার ফ্রিজিয়াম ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি জি, এটা হলস্টার ফ্রিজিয়াম গাভীটা দর্শক ভাই দেখেন, অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়াম জাত গরু ভাই। দাঁতে কয়টা গাভীটা? গাভীটার দাঁতে ভাই 2 দাঁত ফাটি 4 দাঁত হয়েছে ভাই, কোলে দেন ভাই বকনা বাচ্চা দেখেন। 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। জি, হেভি সুন্দর একটা বকনা বাচ্চা ভাই। সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা ভাই। দর্শক ভাই দেন যে কি বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, দেন লাভিটাই পড়নি ভাই, 12 দিন হয়েছে বাচ্চার বয়স, 12-13 দিন। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, দাঁতে 4টা ভাই, 2 দাঁত ছিল আর 2 দাঁত ভেঙে 4 দাঁত হয়েছে। দ্বিতীয় বাচ্চা দিয়েছে? জি জি জি। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই, মাশাআল্লাহ। এগুলো পানি বুঝছেন, এগুলো লাভই না বুঝছেন, এরা খুব জাতমানের গাভী। দর্শক ভাইরা যে দর্শক ভাই গাভী কিনুক দেখলেই বুঝতে পারবেন ভাই যে কি মানের গাভী আল্লাহর রহমতে। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটা দুধ পাচ্ছে 2 বেলা দিয়ে 20-21 এরকম ভাই। 2 বেলায় 20-21 কেজি দুধ পাচ্ছেন। দর্শক এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,52,000 টাকা। 2,52,000 টাকা? জি জি জি। সিরিয়ালের 1 নাম্বার গাভীটা? জি। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা হলস্টার ফ্রিজিয়াম ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি, এটা 2 দাঁত ভাই বয়স। দাঁতে 2টা? জি জি, এটা 2 দাঁত। সাথে কি বাচ্চা এটা? সাথে ভাই দর্শক ভাই দেখেন হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখেন। সাথে ষাঁড় বাচ্চা? জি জি। আর গাভীটা দেখেন দর্শক ভাই দেখেন, খুব চামড়া একবারে পাতলা ভাই, রসুনের চোষা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। আর দর্শক ভাইরা আমার থেকে গাভী কিনলে ইনশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন আর কি মানের গাভী দেখাচ্ছে, আর যে সব রেট দিচ্ছে। প্রথম বাচ্চা দিল না? জি জি জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন ভাই। দুধ পাওয়া যাচ্ছে কেমন এটা? এটা দুধ পাচ্ছে 2 বেলা দিয়ে 18-19। আর দর্শক ভাইরা গাভীগুলো দেখলেই বুঝতে পারবেনি। আর আমি যে আজ 5টা গাভী দেখাবো ভাই, খুব মানে চিপ রেটে গাভী দেবো দর্শক ভাইরা, বুঝছেন? দর্শক ভাইরা আমার রেট দেখলেই বুঝতে পারবেনি আল্লাহর রহমতে। দামটা কেমন রাখা হচ্ছে গাভী? এই গাভীটার দাম চাচ্ছি ভাই 1,97,000 টাকা। দুধটা হচ্ছে 2 বেলা দিয়ে 18-19। 97,000 টাকা, 1 লক্ষ? জি জি জি। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভী। জি জি। আর দর্শক ভাই দেখেন গাভীটা কিন্তু অনেক বিগ বডির গাভী ভাই। আর দর্শক ভাই দেখেন প্রথম গাভী দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, দর্শক ভাই দেখেন। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা ইনশাআল্লাহ দেখেন ভাই। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা হলস্টার ফ্রিজিয়াম ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি, এটা হলস্টার ফ্রিজিয়াম। দাঁতে কয়টা গাভীটা? এই গাভীটাও 2 দাঁত ভাই। দর্শক ভাই দেখেন এই গাভীটাও 2 দাঁত। আল্লাহর রহমতে আজ দর্শক ভাইরা যে কয়টা গাভী দেখো ভাই, 5টা গাভীর ভিতর সব কয়টা গাভী দাঁতের ভিতর ভাই, 2 দাঁত 4 দাঁত ভাই। দর্শক ভাই দেখেন, আর দেখেন দর্শক ভাইরা দেন 4টি বান আল্লাহর রহমতে 4 জায়গায় ভাই। দর্শক ভাই দেখেন, আর খুব স্বাধীন, প্রত্যেকটা গাভী খুব স্বাধীন।
আল্লাহর রহমতে যে কোনো মা বোন ইনশাআল্লাহ দোয়া করতে পারবে। দর্শকদের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরে দেন ভাই চাম সুসা একবার রসুনের সুসা, আল্লাহর রহমতে একবার রসুনের সুসা। সাথে কি বাচ্চা এটা? সাথে ভাই দেন দর্শক ভাই দেন কি মানটের একটা সার বাচ্চা দেখেন, খুব স্বাদ মানে হেভি মানটের একটা সার বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চা দুধ ছালি ভাই কয় টাকার, গাভীটা দুধ ছালি কয় টাকা দর্শক ভাই দেখেন। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এই গাভীটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 20-21 ভাই দর্শক ভাই দেখেন। দুই বেলায় 20-21 কেজি দুধ পাচ্ছে। জি জি জি। আর দর্শক ভাইরা আমি যে রেট দেবো দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই। আর দর্শক ভাইরা যেন আমার তেন গাভী কিনলি আরো 10টা ভিডিও দেখি যেন গাভী আমার তেন কেনে দর্শক ভাইরা। দামটা কেমন রাখছেন এটা? এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,07,000 টাকা। 2,07,000 জি জি জি। সিরিয়ালের 3 নাম্বার গাভী। জি জি জি, সিরিয়ালের 3 নাম্বার গাভী 2,07,000 টাকা দাম চাচ্ছে। দর্শক ভাইরা দেখান যে কি মানটের গাভী আর কেরাম রেট দিচ্ছি আমি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আল্লাহর রহমতে। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী 4 নাম্বার গাভী। হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক ভাইরা দেখেন। আর গাভীটা কিন্তু ভাই মাথার সামরা গলা সামরা এত সুন্দর আর মাজা দেন কি ভার, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক চলুন 4 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটাও হলস্টার ফ্রিজিয়ান। দাঁতে কয়টা গাভীটা? এই গাভীটাও 2 দাঁত ভাই দর্শক ভাইরা দেখেন। এই গাভীটাও 2 দাঁত। আল্লাহর রহমতে আজ দর্শক ভাইরা যে কয়টা গাভী দেখো ভাই 5টা গাভীর ভিতর সব কয়টা গাভী দাঁতের ভিতর ভাই 2 দাঁত 4 দাঁত ভাই দর্শক ভাইরা দেখেন। আর দেখেন দর্শক ভাইরা দেন 4টি বান আল্লাহর রহমতে 4 জায়গায় ভাই দর্শক ভাইরা দেখেন। আর খুব স্বাধীন, প্রত্যেকটা গাভী খুব স্বাধীন। আল্লাহর রহমতে যে কোনো মা বোন ইনশাআল্লাহ দোয়া করতে পারবে। দর্শকদের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরে দেন ভাই চাম সুসা একবার রসুনের সুসা, আল্লাহর রহমতে একবার রসুনের সুসা। সাথে কি বাচ্চা এটা? সাথে ভাই দেন দর্শক ভাই দেন কি মানটের একটা সার বাচ্চা দেখেন, খুব স্বাদ মানে হেভি মানটের একটা সার বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চা দুধ ছালি ভাই কয় টাকার, গাভীটা দুধ ছালি কয় টাকা দর্শক ভাই দেখেন। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এই গাভীটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 20-21 ভাই দর্শক ভাই দেখেন। দুই বেলায় 20-21 কেজি দুধ পাচ্ছে। জি জি জি। আর দর্শক ভাইরা আমি যে রেট দেবো দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই। আর দর্শক ভাইরা যেন আমার তেন গাভী কিনলি আরো 10টা ভিডিও দেখি যেন গাভী আমার তেন কেনে দর্শক ভাইরা। দামটা কেমন রাখছেন এটা? এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,07,000 টাকা। 2,07,000 জি জি জি। সিরিয়ালের 3 নাম্বার গাভী। জি জি জি, সিরিয়ালের 3 নাম্বার গাভী 2,07,000 টাকা দাম চাচ্ছে। দর্শক ভাইরা দেখান যে কি মানটের গাভী আর কেরাম রেট দিচ্ছি আমি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আল্লাহর রহমতে। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী 4 নাম্বার গাভী। হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক ভাইরা দেখেন। আর গাভীটা কিন্তু ভাই মাথার সামরা গলা সামরা এত সুন্দর আর মাজা দেন কি ভার, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক চলুন 4 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন। সিরিয়ালের 4 নাম্বার আরেকটা একটু বড় সরো গাভী নিয়ে আসলেন। জি জি, এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটাও হলস্টার ফ্রিজিয়ান দর্শক ভাই দেখেন। অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই। দাঁতে কয়টা গাভীটার? গাভীটার দাঁতে ভাই 4টা ভাই। সাথে কি বাচ্চা এটা? সাথে ভাই বকনা বাচ্চা দর্শক ভাই দেখেন হেভি সুন্দর বাচ্চার ভাই। বয়সটা কেমন? বাচ্চার বয়স হয়েছে ভাই 12-13 দিন ভাই। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই। বাচ্চা দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই দর্শক ভাই দেখেন বকনা বাচ্চা। দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক হেভি সুন্দর বাচ্চা ভাই দর্শক ভাই দেখেন। হেভি সুন্দর একটা বাচ্চা। পাচ্ছেন কেমন এটার থেকে? এটা দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 22-23 এরকম ভাই। দুই বেলায় 22-23 দুধ জি পাচ্ছেন। জি জি। আর দর্শক ভাই দেখেন অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই এটা। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে দেখেন পাচ্ছেন দর্শক ভাই দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুধের উলান পালান খুব ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন। জি জি, এই গাভীটা 2 দাঁত ছিল ভাই আর 2 দাঁত ভাঙি ইনশাআল্লাহ 4 দাঁত হয়েছে। আর দর্শক ভাই দেখেন মাজারার পর একটা কলসি বসান যায় ভাই দর্শক ভাই দেখেন। অনেক বিগ সাইজের গাভী। আর দেখেন চামচুসা একবারে পাতলা ভাই আল্লাহর রহমতে। দামটা কেমন রাখছেন এটার? এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,38,000 টাকা। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভী। জি জি জি। চা দাম 2,38,000। জি জি। আর 2,38,000 টাকা দাম চাইলে আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই যে কি রেট দিচ্ছি গাভীগুলো আজকে। ইনশাআল্লাহ দর্শক ভাই যেন আমার তেন গাভী কিনলে আরো 10টা ভিডিও দেখি আমার তেন যাচাই বাছাই করে যেন কিনে। আর যে কোনো দর্শক ভাই আসি আমার বাসায় আসি 2 দিন 4 দিন থাকি ইনশাআল্লাহ দেখি শুনলে যেতে পারবে ভাই। আর গাভীগুলো ইনশাআল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছি। জি আজকে আরো একটা গাভী আছে ভাই, এটা প্রেগনেন্ট বিগ সাইজের গাভী ভাই। তো দর্শক চলুন গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন ভাই। সিরিয়ালের পরবর্তী লাস্ট গাভীটা দেখতে পাচ্ছিলাম। অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে জি পাচ্ছি। জি জি, এটা মনে করেন যে ভাই ইন্ডিয়ান একটা গির গাভী ভাই দর্শক ভাই দেখেন। দাঁতে কয়টা গাভীটার? গাভীটার দাঁতে ভাই 4টা। অনেক বিগ সাইজের গাভী ভাই বুঝছেন। এটা প্রেগনেন্ট গাভী ভাই। প্রেগনেন্ট? জি জি জি। এখনো মনে করেন যে 24-25 দিন টাইম আছে ভাই। কয় নাম্বার বাচ্চা দেবে? এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই। দর্শক ভাই দেখেন গাভীটার বৈশিষ্ট্যটা 4টি বান দেখেন ভাই হেভি সুন্দর ভাই 4 জায়গায় দেখেন। দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। আরে অনেক জায়গা ভাই দেখেন অনেক। কয় নাম্বার বাচ্চা দিবে? এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই। আর দেন চামচুসাগুলো হেভি সুন্দর ভাই পাতলা। এই দেখেন দ্বিতীয় বাচ্চা দিবে না? জি জি জি, দ্বিতীয় বাচ্চা দিবে। আর দর্শক ভাই দেখেন যে মানে গির গাভী দর্শক ভাই অনেক গাভী মানে অনেক লোক গাভী দেখা ভাই অনেক খামারে বুঝছেন। এইসব গাভী মানে সচরাচর খুব কম মেলে। আমি এই গাভীটা ইন্ডিয়ার থেকে নিয়ে আসি ভাই বুঝছেন। দামটা কেমন রাখা হচ্ছে? এই গাভীটা ভাই দাম দেবো না, এই গাভীটা আলোচনা সাপেক্ষে রাখবো। দর্শক ভাই যদি আমার থেকে এই গাভীটা লিট চাই আমার খামারে আসবি বা ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ লিট পারবে ভাই।
দর্শক ভাই দেখেন, দর্শক ভাই যে গাভী আমি দেখাচ্ছি অনেক বিগ সাইজের গাভী ভাই, বুঝছেন এটা। তো আজকে এই পর্যন্তই দেখানো হচ্ছে না? যে আজকে এই পর্যন্তই দেখাচ্ছে। আর দর্শক ভাই দেখেন চারটি বান হেভি সুন্দর ভাই, আর মানে যে জায়গা এই গাভীটা দুধ হয় ভাই 2 বেলা দিয়ে 27-28 এরকম দুধ মারবে। দর্শক দেখতে পাচ্ছিলেন, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে? আমার ইনশাল্লাহ আমার নাম্বার তো দেয়া থাকবে ভাই, 01312235755। আর যে কোনো দর্শক ভাই আসি আমার বাসায় আসি 2-4 দিন থাকি, ইনশাল্লাহ দেখে শুনলে যেতে পারবে ভাই। দেখে আর শুনে যদি নিতে কেউ পারবে। না আসতে পারে তার বাসায় ইনশাল্লাহ আমাকে টাকা লাগা দিলে আমার নিজের ছোট ভাই যায়, ইনশাল্লাহ তার বাসায় 2-4 দিন থাকি, ইনশাল্লাহ সেটেল করে দিয়ে আসবে ভাই। মানে তার বাসায় থেকে সেটেল করে দিয়ে আসবে? জি সেটেল করে দিয়ে আসবে। আর যে কোনো কে দর্শক সেটেল ভাই করে দিয়ে আসবে? আমার রাখাল দিয়ে দেবো বা আমার মানে নিজের কি সেটেল করে দিয়ে আসবে? মানে গাভীটার দুধটা সেটেল করে দিয়ে আসবে ওনার বাসায় যায় সারি। দুধ দহন করে দেখিয়ে দিয়ে জি আসবে? জি আমার নিজের ছোট ভাই যায়, তার বাসায় যায় 2-4 দিন থাকি, ইনশাল্লাহ সেটেল করে দিয়ে আসবে। আর যে কোনো দর্শক ভাই যদি আসতে পারে আমার থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমার বাসায় এসে 2-4 দিন থাকি, ইনশাল্লাহ দেখে শুনলে যেতে পারবে ভাই। আর যে কোনো দর্শক ভাই আসে আমার যে গাভী দেখালাম ভাই দর্শক ভাইরে 5টা গাভী দেখালাম, আর যে রেট দিলাম ইনশাল্লাহ দর্শক ভাই যদি গাভী কেনে 10টা ভিডিও দেখি ইনশাল্লাহ আমার গাভী কিনতে পারবে ভাই। আর আমি যে রেট দিলাম দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কী রেট দিলাম সব গাভীগুলো। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে গরুগুলো দেখানোর জন্য ধন্যবাদ আপনাকে। ওকে ভাই।